করেছিস? কোন দূর শতাব্দীর কোন এক অখ্যাত দিবসে নাহি জানি আজি, মারাঠার কোন শৈলে অরণ্যের অন্ধকারে বসে হে রাজা শিবাজি, তব ভাল উদ্ভাসিয়ায় ভাবনা তরিত প্রভাবত এসেছিল নামি, এক ধর্ম রাজ্য পাশে খণ্ড ছিন্ন বিক্ষিপ্ত ভারত বেঁধে দিব আমি। সেদিনে বঙ্গদেশ উচ্চকিত জাগেনি স্বপনে, পায়নি সংবাদ, বাহিরে আসেনি ছুটে উঠে নাই তাহার প্রাঙ্গণে শুভ শঙ্খনাদ, শান্ত মুখে বিছাইয়া আপনার কোমল নির্মল শ্যামল উত্তরী তন্দ্রাতুর সন্ধ্যাকালে শতপল্লী সন্তানের দল ছিল বক্ষে করি। তারপর একদিন মারাঠার প্রান্তর হইতে তব বজ্রশিখা আঁকি দিল দিক দিগন্তে যুগান্তের বিদ্যুৎ বন্ধিতে মহামন্ত্র লিখা, মোগল উষ্ণী শীর্ষ প্রস্ফুরিল প্রলয় প্রদোষে পক্ক পত্র যথা, সেদিনও শোনেনি বঙ্গ মারাঠার সে বজ্র নির্ঘোষে কি ছিল বারতা। তারপরে শূন্য হল ঝঞ্ঝা ক্ষুব্ধ নিবিড় নিশীথে দিল্লি রাজশালা, একে একে কক্ষে কক্ষে অন্ধকারে লাগিল মিশিতে দীপালোকমালা, সবলুব্ধ গৃধ্রদের ঊর্ধ্বস্বর বিভৎস চিৎকারে মোগল মহিমা রচিল শ্মশান শয্যা, মুষ্টিমেয় ভস্য রেখাকারে হল তার সীমা। সেদিনে বঙ্গ প্রান্তে পণ্য বিপণীর এক ধারে নিঃশব্দ চরণ আনিল বণিক লক্ষ্মী সুরঙ্গ পথের অন্ধকারে রাজ সিংহাসন, বঙ্গতারে আপনার গঙ্গদকে অভিষিক্ত করি নিল চুপে চুপে, বণিকের মানদণ্ড দেখা দিল পোহালে সর্বরি রাজদণ্ড রূপে। সেদিন কোথায় তুমি হে ভাবুক হেবীর মারাঠি, কোথা তব নাম গৈরিক পতাকা তব ধুলাই হল মাটি তুচ্ছ পরিণাম, বিদেশি রীতিবৃত্ত দস্যু বলি করে পরিহাস অট্টহাস্য রবে, তব পুণ্য চেষ্টা যত তস্করের নিষ্ফল প্রয়াস এই জানে সবে। ঐতিবৃত্ত কথা ক্ষান্ত কর মুখর ভাষণ, ওগো মিথ্যাময়ী তোমার লিখন পরে বিধাতার অব্যর্থ লিখন হবে আজি জয়ী, যাহা মরিবার নহে কেমনে চাপা দিবে তব বঙ্গবাণী, যে তপস্যা সত্য তারে কেহ বাধা দিবে না ত্রিদিবে নিশ্চয় সে জানি। হে রাজ তপস্বী বীর তোমার সে উদার ভাবনা বিধির ভাণ্ডারে সঞ্চিত হইয়া গেছে, কাল কবু তার এক কণা পারে হরিবারে, তোমার সে প্রাণোৎসর্গ স্বদেশ লক্ষ্মীর পূজা ঘরে সে সত্য সাধন কে জানিত হয়ে গেছে চির যুগ যুগান্তর তরে ভারতের ধন। অখ্যাত অজ্ঞাত রহি দীর্ঘকাল হে রাজ বৈরাগী, গিরিধরি তলে বর্ষার নির্ঝর যথা শৈল বিদারিয়া উঠে জাগি, পরিপূর্ণ বলে সেই মতো বাহিরিলে বিশ্বলোক ভাবিল বিস্ময়ে, যাহার পতাকা অম্বর আচ্ছন্ন করে এতকাল এত ক্ষুদ্র হয়ে কোথা ছিল ঢাকা। সেই মতো ভাবিতেছি আমি এ পূর্ব ভারতে কি অপূর্ব হেরি, বঙ্গের অঙ্গন দ্বারে কেমনে ধনিল কোথা হতে তব জয় ভেরি, 300 বৎসরের গাঢ়তম তমিশ্র বিদারী প্রতাপ তোমার এ প্রাচীর দিগন্তে আজি নবতর কি রশ্মি প্রসারী উদিল আবার। মরে না কবু সত্য যাহা শত শতাব্দীর বিস্মৃতির তলে, নাহি মরে উপেক্ষায় অপমানে না হয় অস্থির আঘাতে না টলে, যারে ভেবেছিল সবে কোন কালে হয়েছে নিঃশেষ কর্ম পরপারে, এলো সেই সত্য তব পূজ্য অতিথির ধরি বেশ ভারতের দ্বারে। আজও তার সেই মন্ত্র সেই তার উদার নয়ান ভবিষ্যের পানে এক দৃষ্টে চেয়ে আছে, সেথায় সে কি দৃশ্য মহান হেরিছে কে জানে। অশরীর হে তাপস শুধু তব তপ মূর্তি লয়ে আসিয়াছ আজ, তবু তব পুরাতন সেই শক্তি আনিয়াছ বয়ে সেই তব কাজ। আজি তব নাই ধ্বজা নাই সৈন্য রণস্ব দল অস্ত্র খরতর,
আজি আর নাহি বাজে আকাশে রে করিয়া পাগল হর হর হর, শুধু তব নাম আজি পিতৃলোক হতে এলো নামি করিল আহ্বান, মুহূর্তে হৃদয় আসনে তোমারই বলিল হে স্বামী বাঙালির প্রাণ। এ কথা ভাবিনি কেহ এ 3 শতাব্দ কাল ধরি, জানেনি স্বপনে তোমার মহৎ নাম বঙ্গ মারাঠারে দিবে এক করি বিনারণে, তোমার তপস্যা তেজ দীর্ঘকাল করি অন্তর্ধান, আজি অকস্মাৎ মৃত্যুহীন বাণী রূপে আনি দিবে নূতন পরাণ নূতন প্রভাত। মারাঠার প্রান্ত হতে একদিন তুমি ধর্মরাজ ডেকেছিলে যবে, রাজা বলে জানি নাই মানি নাই পাই নাই লাজ সে ভৈরব রবে, তোমার কৃপান দীপ্তি একদিন যবে চমকিলা বঙ্গের আকাশে, সে ঘোর দুর্যোগ দিনে না বুঝিনি রুদ্র সেই লীলা লুকানু তরাসে, মৃত্যু সিংহাসনে আজি বসিয়াছ অমর মূরতি সমুন্নত ভালে, যে যে রাজ কিরীট শোভে লুকাবে না তার দিব্য জ্যোতি কভু কোনো কালে, তোমারে চিনেছি আজি চিনেছি চিনেছি হে রাজন তুমি মহারাজ, তব রাজ কর লয়ে 8 কোটি বঙ্গের নন্দন দাঁড়াইবে আজ, সেদিন শুনিনি কথা আজ মোরা তোমার আদেশ শির পাতি লব, কণ্ঠে কণ্ঠে বক্ষে বক্ষে ভারতে মিলিবে সর্বদেশ ধ্যান মন্ত্রে, তব ধ্বজা করি উড়াইব বৈরাগীর উত্তরি বসন দরিদ্রের বল, এক ধর্ম রাজ্য হবে ভারতে এ মহাবচন করিব সম্বল। মারাঠির সাথে আজি হে বাঙালি এক কণ্ঠে বল জয় তু শিবাজি, মারাঠির সাথে আজি হে বাঙালি এক সঙ্গে চল মহোৎসবে সাজি, আজি এক সভাতলে ভারতের পশ্চিম পূরব দক্ষিণে ও বামে একত্রে করুক ভোগ একসাথে একটি গৌরব এক পুণ্য নামে জয় তু শিবাজি। লালটা টাচ কর, লালটা টাচ।